দাদা শুনতি ভালো করে আমার কাছে কথাটা শুন। তুই তো অনেক ভাতার পাল্টালি আর ভাতার পাল্টাই না, ঠিক আছে? এই তান্ত্রিক বাবার মাদুলি দিয়ে যা হোক করে ওই ছোড়াকে তুই ওষুধটা কর। সেটা আমি চেষ্টা করবোই রে মা, কিন্তু দাদা কুকুর বেটা রাত্রে কোন এইখানে থাকবে না ওইখানে থাকবে, সেটাই তোমার চিন্তা হচ্ছে। যত নষ্ট করছে ওই ছেলেটাকে ওর বাবা ওই ফাদা কুকুর বেটা। তুই চিন্তা করিস না মা, আজকে রাত্রে তো শ্বশুরকে আমি মন খুলে কইতে দেবো, জাঙ্গিয়া ফাঙ্গিয়া খুলে দেবো, শাড়ি ব্লাউজ খুলে ও ছোড়াকে বলবো তুই ইন্টার কর। ওই করা অবস্থাতে আমি ওকে বুলিয়ে পাশে বলবো যে তোমার ছেলেটাকে আগে 3 দিনকার মতো এখানে রাখো, তারপরে ওই বাড়িতে গিয়ে থাকবে। বাবা মা আমাকে বড় বন্ধুটার কথা ছেলেটা শুনছে, বুঝতে পেরেছিস? আমাদের কথা শুনছো? আমাদের কথা শুনছি না, এই ফাঁসে ওকে ফেলে ফাঁসাইতে হবে। তাহলে ওই যদি এখানে 3 দিন থাকে 3টি রাত, তাহলে তোর কাজটা হাসিল হয়ে যাবে। মাদুলিটা কই? মাদুলিটা কোথায় রাখলি? এই তো মাদুলি, মাদুলিতে কাজ হবে তো? ওইরকম কথা বলি না, তান্ত্রিক বাবা বুঝতে পারবে, অভিশাপ দিবে তখন। তান্ত্রিক বাবার এই মাদুলিটা আমি জানি 100% শিওর কাজ হয়। শুধু আমার চিন্তা হচ্ছে জমাই ছোড়াকে 3 দিন এই ঘরে কি করে রাখবো। চেষ্টা কর মা, চেষ্টা কর। চেষ্টা তুমি করবোই রে মা, চেষ্টা না করি কি আমি আছি বল? তোর সংসার ভাঙা মানে আমার সংসার ভাঙা, তুই কষ্ট পাওয়া মানে আমি কষ্ট পাবো। তুই আমার নাই চাই একমাত্র আদরের কন্যা, তোর কষ্ট আমি সহ্য করতে পারি না রে মা। এ মা, তোর জমাইকে বলে দিয়েছে। কে কে কি বলেছে রে? ওই ছালা চেঁচুকু বলে দিয়েছে। কি বলেছে বে চাচুকো? ওই তো মারা মাদুলির জন্য বলে দিয়েছে ও ছালা। হবে কাকে কি বলেছিস? একটু বলে নিতে আমি, একটু বলিনি। এই কুদের ছোড়ারা ভালো লয়টি, এদের সামনে কোনো কথা বলা যাবে না। বে চাচুকু, কি ভাইয়া কি? কাউকে কিছু বলেছ বাপ শোনা আমার? না ভাইয়া বলিনি। তুই ভাই ছালা তুই তো বলিবে। হাঁটি মা, তাহলে কি হবে কি? দাদা এই কুকুরের পয়দা, শিয়ালের বাচ্চা, আমাদের কথা যদি তোর বাবাকে বলবি না তোর পেটে পা দিয়ে তুই লাড়ি বাই করে দেবো দেখবি। এ কুচি পাগুজিনি, গুজি পাগুজিনি। মা আমি গো ছাদ থেকে পেটে ধরেও শান্তি নাই মা। কোনো অসুবিধা হবে নাকি মা এখন? তাই বাকি করে জানবো কি বলতে গিয়ে কি বলেছে কোনো ফাদা কুকুর বেটারা। এই শুনে বাচ্চা ফাদা কুকুর বেটা কাকে কি বলছিস রে? ভাইয়া আমি কিছু বলিনি রে ভাইয়া। চুল ছিঁড়ে দেবো তোর আমি একটা একটা করে। চুপ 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 ফাদা কুকুর বেটা চুপ। মাদুলিটা ভালো করে রাখবি। করে নারকেল বেগম এই লো ফাদা কুকুর বেটাটা মনে হয় বাড়ি। করে কোথায় গেলি? মাদুলিটা লুকিয়ে মাদুলিটা লুকু। এই তো এই ঘরে আছি আমি। হ্যালো এই মাগি কোথায় গেছিলি কোথা তুই? সরবে শালা পাই গুনা থেকে সর। ভাড়া অন্ধ তুই বাবা পাদলি দিতে গায় মারাই যে বাদা ভেঙে গেল আমার। তুই খুব পাকনা গজি সেলাই। কেলামা করছো নাকি তুমি? এই তুই কোথায় গেছিলি কোথা লো? বাল কইতে গেছিলাম, নিজেই তো বললো যে গত বছরের পাতান গামা ঠান্ডা লেগেছে, আবার কিলো গেছিলি মারাইছে। তো বলছি মাদুলি আনতে গেলি? কে বলছে মাদুলি আনতে গেলাম? এই তো এই ছোড়া বলিস? কুচি পাকুচিনি কেলামা করছো নাকি? ও ছোট ছেলে কি বুঝে মাদুলি আনতে গেলাম না কোথা গেলাম কিনা আজে বাজে কথা বলছো কেন তুমি? তাহলে তুই কোথায় যাসনি তো? ছি, এই বুড়ো চোদাকে আমার বিয়েটা করাই ভুল হয়েছে। এত মনে সন্দেহ জানলে আমি আগে বিয়ে করতাম না। কে ওসব করিস না, করার চেষ্টা করিস না, ওসব ভালো জিনিস লয়। তোমার যদি আমার প্রতি বিশ্বাস নাই থাকে তাহলে আমি যেখান থেকে এসেছি আবার সেখানে চলে যাবো। জানা মা তুমি আমার কাছ থেকে পালিয়ে গেলে আমি রাত্রে করবো কাকে? তাহলে এত সন্দেহ করছো তুমি আমাকে? সন্দেহ লয় আমার কানে এলো তাই বলছি। মামা মা নিনি মানি নিনি মালাই আমু মারামো। বেরোতে পারছি তো, তোর মা পালিয়ে গেলে হবে? তুই যাবি না তোর মাও যাবি না, তোরা দুজনেই আমার কাছে থাকবি। তাহলে মাকে সন্দেহ করছো? তুই তো বলেছিস তোর দাদাকে। বাল বলেছি আমাকে মূল্য 5 টাকা কয়েন দেবে, এখনো পর্যন্ত দেয়নি। আমার হলুদ বিস্কুটটা আমাকে খেতে দেয়নি, গান মারাইছে। বে তুই তো হলুদ বিস্কুটটা খেয়ে নিবি ছাড়া। কে হলো বিস্কুট খেয়ে নিয়েছে দাদু ভাই? তোমার বেটা মা হলুদ বিস্কুটটা আগে খেয়ে নিয়েছে। কি বে তোর বিস্কুট খাই লিছিস? বড়া খেয়েছি, আমাকে দিয়েছে নাকি তাই? এই ওই ঘরে বিস্কুট আছে, তাকে দেখা লিগা যা। তুই বলা বিস্কুটটা বড়া নানি নেবো না। হ্যাঁ রে কিরিমলাই বিস্কুট, চল লিগা। বেশ ঠিক আছে। এসো ওই ঘরে এসো। ছেলেটাকে দুধ মধ্যে আর বুঝতে পেরেছিস তো? বেশ বেশ যা চলো। কি ভাইয়া? আমাদের কথা কাউকে বলবি না বুঝলি বাপ শোনা আমার। বেশ বলবো না। বুঝতেই তো পারছিস তোর বাবা একটা মেয়েকে বিয়ে করেছে, আমাদেরকে দেখতে পাচ্ছে না। আমি বড় হই বা আমার গায়ে ভেঙে দেবো মেয়ে দেখবি। ওরে আমার বাপ শোনা রে, আল্লাহ তোকে 1000 বছর বাঁচিয়ে রাখুক বাপ। ও জানি না মা, ও জানি না মামাকে আমি পটকি মারবো। পটকি মারতে হবে না বাপ, ও একদিন ঠিকই ক্ষুধার মারে পড়বে। আমার জীবন যেরকম ছিনিমিনি খেললো, আমাকে যেরকম দুঃখের সাগরে ভাসাইলো, ও ভাসবে। ভগবান ও যেন সুখ না পেয়ে আর এই সকিনের কাছে যেন ঝাঁটার বাড়ি খেয়ে যেন ওর জীবন ক্ষয় হয়ে যাক। মাংমারানি বউ, তুই পরের ছেলের সাথে পালিয়ে গেলি আমাকে ছেড়ে দিয়ে। তোকে আমি কত খুঁজে বেড়াচ্ছি, পেচ্ছি না।
কোন শালা হারামি নিয়ে পালিয়ে গেছি, সে শালা হারামি জানো লিঙ্গুর ডোকে যেন ফোড়া হয়, সে যেন হইতে না পারে। মাংমারানি বউ, তোকে আর কোথায় খুঁজে যাবো লো কানকি? তোকে খুঁজি খুঁজি পেয়েছি না আমি, তুই যেখানে তাকে বাড়ি চলে আয়। মাংমারানি পটকা গুদি মাগি কোথায় হারিয়ে গেলিল, বাড়ি আইলো। কে রে ছেলেটা হয়ে কাঁদছে? না, কাছে গিয়ে একবার জিজ্ঞেস করতে হবে। কে বাবা, তুমি এইভাবে মনের দুঃখে কাঁদছো? কি আর বলবো কাকা, বউ পালিয়ে গেছে। উফ, এই বউ পালানো যে কি যন্ত্রণা পড়া, যার পালিয়েছে সেই জানে। হ্যাঁ গো কাকা, ভাই কতদিন হয়ে গেল খুঁজি খুঁজি পেয়েছি না। পাবি না রে, আমারও আগে 4 বছর হলো বউ পালিয়ে গেছে, আমিও পাইনি। না না কাকা, বাড়া মিচ্ছি করে বলছে। তোকে বড় মিথ্যে কথা বলে আমার কি লাভ হবে? সত্যি বলছি রে, পালিয়ে গেছে রে। ঝগড়া করে পালিয়ে গেছে? না রে মারা, পর পুরুষের সাথে পালিয়ে গেছে। বিয়ার আসেনি কাকা? না, আসেনি। কাঁদিস না ভাইপো, কাঁদিস না। কাকা গো কাকা, আমি কোনোদিনও ভাবতে পারিনি আমার বউ এইভাবে আমাকে ছেড়ে চলে যাবে। কাকা আমার দুবাই হলুদ মরিচের ব্যবসা আছে গো কাকা, আমি মাসে 70,000 টাকা ইনকাম করি, তাও বউ পালিয়ে গেল। আমি বড় 23 বিঘি সম্পত্তির মালিক রে মারবাল, দুটো বাড়িতে গাড়ি, 2খানা বাড়ি, তাই বউ পালিয়ে গেছে। তুই তো বলে হলুদ মরিচের ব্যবসা। তোমার বউ বড় ইয়াং ছিল না বয়স্ক ছিল? হালকা একটু ইয়াং ছিল। হ্যাঁ, তোমার মিলিয়ে দেখো, তুমি বয়স হয়ে গেছে, তোমার বউ ইয়াং ছিল, ওই জন্যই পালিয়ে গেছে। আর আমি ওই ইয়াং, আমার বউ ইয়াং, তা পালিয়ে গেল কেন? মানে কিছু তো বুঝতে পারছি না কাকা, কি হবে কাকা? ফেদা হবে, কিচ্ছু হবে না মারা, চুপ। কিছু হবে না কাকা, মারা আমি রাত্রে প্রতিদিন বইয়ের কাছে একবার করে শুই, সেটা সত্যি পেয়েছে মারা, কিছু হবে না মারাইছো। আমি তো অনেকদিন বইয়ের কাছে শুই নিবে, বুকা চোদে, আমার দিন গেছে না, তুরে যাবে বে। তাইলে এখন কি করবো কাকা? তোর বাড়ি কোথাবে? লারানপুর। বাবারে, এই গ্রামের 2-3টি গ্রামের পথ তবে। হ্যাঁ কাকা। খাওয়া দাওয়া করেছিস? না না মারা, কোথা পাবো খাবার? তাহলে আমার সাথে আমার বাড়ি আইছে, একটু গুড়মুড়ি খেয়ে নিবি। চলো কাকা চলো। আয় আমার পেছু পেছু আয়। হ্যাঁ কাকা চলো। মনটা আমার জানি কেমন কেমন করছে, ভালো লাগছে না। ওই বালের কথাগুলো বলো না, ওই জন্য বড় রাগ ধরে যায় হালকা করে। তুমি তো সুখেই আছো, তুমি তোমার মাকে দেখতে পেয়েছো, বাবাকে দেখতে পেয়েছো, আমি তো কাউকে দেখতে পেয়েছি না, আমার মন খারাপ করে না? ওসব ফালতু কথা, আমার বাবা মায়ের জন্য মন খারাপ করে না, যা করে তোর লেগে। আমি যখন তোমাকে বিয়ে করতে যাই, আমি তো বাবা মা বউ ছেলে সবাইকে ত্যাগ করে তোমাকে বিয়ে করেছি, তেমনি তুমি আবার ওদের কথা ভাবছো কেন? তুমিও আমার মতো ত্যাগ করে দাও। তাহলে নিজের গ্রামের কথা তো একবার না একবার মনে পড়বে। তাহলে বল কি করে তোর মন ভালো করবে, যাতে মন না খারাপ করে? আমি জানি না বল। একটা গান গাবো, শোনা আমার ভালো গান, বাংলাদেশের গান। না গান গাইতে হবে না, শুনিয়ে দেখ না, হেবি সুন্দর ফাইন গান। গান শুনলে তোর মন ভালো হয়ে যাবে বউ। বল আমার। তুমি না আসিলে ভালো না বাসিলে প্রেমেরই স্বাদ মিটে না, কি জাদু করিলা মনেতে তিলি মারিলা। হচ্ছে গানটা হচ্ছে? হ্যাঁ খুব সুন্দর হয়েছে, আর একটু গাও। আশা করেছিলাম মিলিকে মিলির বিয়ে হয়ে যাবে কালকে, টুরুম টিং টিং টিং, ওই মিলি আছে আমার খালু বলছে, ওই খালু বলে জড়িয়ে ধরছে টুং টাং টুং টুং টাং টুং। ভালো আমার ওই গান ভালো লাগছে না, আমাকে ভালো গান গাও। বেশ শোনা, আমার ভালো গান গাইছে, মন খারাপ করো না। আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনা রং ছড়াই, আমার জীবনে কেন বারে বারে তোমাকে তোমাকে মনে পড়ে। যেন মনে হয় রাতটা আসুক, দরজা জানলা বন্ধ করে তোমার বুকে মাথা রেখে আমি শুভ। হয়েছে জান গানটা? হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তাহলে আরেকটা গান গাই। হ্যাঁ শোনা আমার। বেশ গাও। তোমার স্বামী একটা বোকা চোদা, সে তো বুঝতে পারলো না এই মধুর ভিতরে কত মধু লুকানো আছে। সে শালো দুবাইয়ে হলুদ মরি নিয়ে ব্যস্ত আছে, আমি তার সুন্দর বউকে করছি। আবার এমন কিছু করবো আজকে রাতে, বউ আমার থাকবে জেগে, বউ আমার বুঝতে পারবে কি ভাতারের পাল্লায় আমি পড়েছি। কি করবো তুমি? কই কি করবো শোনাবো, ওইটা আমি নিজের তৈরি গান তোমাকে গিয়ে শোনাচ্ছি। ও বেশ গাও। কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, যেন মনে হয় আনলিমিটেড লাগাতে। কি গান গাইছো? আমার গান যদি ভালো না লাগে শোনা, তাহলে তুমি একটা গান গিয়ে আমাকে শোনাও। আমি গান জানি না। তাহলে বাড়ি চলো, ভাত খাই, গা খিদে লেগে গেল। চলো চলো নামো, চলো শোনা হাঁটো। ঝুমা আমাকে একবার দেখতি কেমন লাগছে? কপালে বাটনে কেন মাই, তত বড় টিপ দিছিস? এই মা, পরিমলের কাছে কিনলাম ছিল 1 পাতা 8 টাকা দিয়ে। পাল আমার ওই টিপ দিয়ে তোকে ভালো লাগছে না? কি বলছিস? তোর শ্বশুর বুকা চোদাকে কি পাগল করবো বলে আমি গিয়ে তো সেজে খুঁজলাম, আমার তো বুঝি ভালো লাগছে না। ভালো করে দেখলো, কুচাটা ঠিক কর। দেখ এগুলো দেখ, ভালো লাগছে তো? লাভিটা দেখা দিচ্ছে, বলে ভালো লাগছে দেখ। হ্যাঁ তখন ঠিক আছে। জিজি ভাই তোর লাভিটা মানে অনেক ফাগ লাগছে, একটু ঢেকে নে। থাক করলাম দাদু ভাই, তোর দাদুকে পাগল করবো বলে। নামি নেকে নানু পাগল হয়ে যাবে। এই মাসিকে কেন
চুপ চুপ ভাই মা চুপ। ওই দেখ ছুরিটা ছোড়াটা কিভাবে আসছে দেখ এলে দিলে। কি ব্যাপার কি এইভাবে মুখ পানে তাকাইছে মনে হচ্ছে আমি বিশাল বড় চোর তাই মুখ পানে তাকাইছে। বে তোর গান ভেঙে দেবো বে বাবা। তোর মা মনে হয় শিখাইছিল এগুলা। মা চিকানি বে আমি বলছি বে। শাশুড়ি মা ওই মাসুম ছেলেটার কানে ফুসমন্ত্র ঢেল দিয়েছে শাশুড়ি মা। দেখেছিস তোর ভাতার কথা করবে কি বলছে? কি হলো রে আজাদ তোমার কাঁদছিস কেন? ভয় দেখাইতে ঝালো হারামি ভয় দেখাইতে। বিশাল বড় বাঘ হয়ে গেছো নাকি তুমি? ছেলেকে ভয় দেখাইছো? আমি কিসের জন্য বাঘ হবো? তোমরাই তো বাঘ হয়ে বসে আছো। তুমি হয়তো টাইগার বাঘ আর তোমার মেয়ে হচ্ছে শিয়াল বাঘ। ও গাড়িতে চাপা ও লরিতে চাপা কথায় কথায় আমাকে টানছিস কেন তুই? মানা করো শাশুড়ি মা তোমার মেয়েকে নালি চবল মবল বেঁকিয়ে দেবো মেয়ে বলে দিলাম। এই কাদা কুকুর বেটা ফাদা কুকুর বেটা কজন চবল বেঁকেছিস রে? তুই চবল বেকাবি? তারপরে মানা করো তোমার বিটিকে সেদিনকে বাবা বিচার করে দিলে তারপর আবার এরকম কথা বলবে কেন? কি বলেছে কি ও? কানে তুলে দিয়ে থাকো নাকি বড়া? তোমার মেয়ে যখন গালি দিচ্ছে তখন শুনতে পেয়েছো না? আমি গালি দিয়ে শুনতে পেয়েছি নাকি? মেয়ে এটা তুমি করবি কেন? আমার মাকে ছুঁয়ে তোর মা যে কুকুর ভাতারি বে তা বি করবো না আমি। ওর মা কুকুর ভাতারি? সারা কেন নিত্য করে ফাটিয়ে দেবো মাকে কুকুর ভাতারি বললে। তাহলে তুমি বলো তোমার মেয়ে কি ভাতারি? তুই কি ভাতারির বেটা রে? তুই কি ভাতারির বেটা বল? বাবা আসুক বলো পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে তোমার বউ আর আমার বউ। বল মুকু মগাচোদা পুরুষ তুমি কিছু বলতে পারছো না ওদিকে? আলে হাড়ি ভাতারি মুচি ভাতারি ডুম ভাতারি ডুকল ভাতারি 36 জাতের ভাতারি ও বলতে পারছি না তুই বলবি কিছু বল। তুই মুচি ভাতারি দেখা তুই হাড়ি ভাতারি দেখা তুই লুম ভাতারি দেখা আমার রাজা বাদশা ভাতা ছিল সেই ভাতারকে আমি থুয়ে তুই জামাই ফাদা কুকুরকে আমি বিয়ে করেছি ও ভালো ছেলে বলে। এই বড় আমাকে ফাদা কুকুর বেটা বলি না। শুধু দেখুন তোকে ফাদা কুকুর বেটা বললো এরপর তোকে চটি করে মারবে দেখবি ওই ছুরি মারবে তোকে। আমার ছোট বউ যদি আমাকে মারে না তাহলে আমি ভাববো আমার বিশাল ভাগ্য ভালো বুঝলি তো? যদি চটি করে মারে তাও আমি জানবো আমি বিশাল ভাগ্যবান পুরুষ রে। আর তুই খানকি যদি আমাকে ভালোবেসে আদর করে কাছে ডাকি তাহলে আমার ভয় লাগবে। আমি ভাববো হয়তো তোমাকে মেরে দেওয়ার প্ল্যান করছিস। তোকে মেরে দেওয়ার প্ল্যান করছিস কই এতদিন মারলাম না তোকে আমি? এখন আমি বিয়ে করেছি বলি তুই আমার উপরে রেগে গেছিস আমি বুঝতে পারছি না সব বুঝতে পারছি। বুঝতে যখন পারলি তাহলে তোর মাটাকে বিয়ে করলি কেন বে? এই শুইরে বাচ্চা। হ্যালো শাশুড়ি তুই তো বিধবা বয়সে নাম করতিল আমি জানি না আমি নালি ঢেকে রেখে দিচ্ছি বলি তাই কি বেশি খেলাবি না সব বলে দেবো সব ঠিকঠাক করে দেবো গান মারাবি। কি খিটকাল করবি তুই আমার যা খিটকাল আবার হয়ে গেছে রে। আর বদনাম তো আমাদের গলার হার রে দাদা কুকুর বেটা। তোরা যে বেরিনি মাগে তোদের তো বদনাম গলার হার হবেই। হাড়ি কুকু পতিলা কুকু ঝাঁটা বরণ কুকু খবরদার আমার মাকে বেরিনি বলবি না। তাইলে তোর মাকে কোন রাজ্যে শাহজাদি বলে ডাকবো বল? এই আমাকে কিছু বলে ডাকতে হবে না বে দাদা কুকুর বেটা। তুই ফাদা কুকুর বিছিল শাশুড়ি তুই চুল মুল ছেড়ে দেবো কোনো বেশি লাগাবি না। মামা না ভেঙে দেবো মা আজ মরে যাম আমি। বে শালা তোকে 5 টাকা কয়েন দিলাম যাবার আমার গান ভেঙে দিবি তো তোকে কোনোদিন পয়সা দেবো না দেখবি। ফতুয়া চুদা বাপ 5 টাকার কয়েন দিয়েছিস তুই? হ্যাঁ গো আমি কি সারা জীবন এইভাবে গালি শুনবো নাকি? এইভাবে হবে নাকি? আমি কি সুখ পাবো না তোমার কাছে? কে বলছে কে শোনাবো তুই সুখ পাবি না? আমি সুখের পাহাড় লাগিয়ে রেখে দিয়েছি তুই জন্য একটু সবুর কর খাটি শুধু ওই বাড়ি যেতে দে। তুই বাড়ি যাবি? বেশি ঘর মারাও না তো ওই বাড়ি যাবো না তো কোন বাড়িতে থাকবো বড় বাল আমার বলে দিয়েছে তো বাবা। বাবা বললে কি হবে? তোর কাছে একদিন থাকবি আমার কাছে একদিন থাকবি ওর কাছে দিনে থাকবি আমার কাছে রাতে থাকবি। আমি রাতে তোর কাছে থাকবো না। তা কে থাকবে আমার বিটির কাছে? আমি দিনের বেলায় থাকবো বলছি তোমরা। দিনে থাকবি তুই দিনে থাকবি। আর এই ছোট সতী নিয়ে তুই রাতের বেলায় জানিয়ে খুলে সাথে চুমু খাবি নাকি? সে খেলেও খেতে পারে আমারই তো বউ আমি খাবো না তা কে খাবে? কি রামরাজ্য পেয়েছিস রে তুই? কি বে মুকাচুদা আবার কিসের ঝগড়া হয়েছে বে? বাবা আপনার ছেলে ঝগড়া করেনি আপনার বউ ঝগড়া করছে আপনার ছেলেকে গাল দিচ্ছে। নারকেল বেগম বল শুইরে বাচ্চা দাদা কুকুর বেটা বল। উফ বাবারে বাবা চুপ শালা খানকি ছেলে চুপ। শুধু নারকেল বেগমেরই দোষ লাই এ টাকলা চোদা শুধু নারকেল বেগমেরই দোষ অত ছেলেটা খুব সাধু লাই। চুপ খানকি গলা টিপে শেষ করে দেবো খানকি।